হ্যামারেজ যা নিয়ে আমরা আমাদের পৃথিবী অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক দুর্বল হয়ে গেছে। কারণ তার বয়স মাজারুল ইসলাম, তার বাড়ি হলো লালবাগ সুয়াগাজী সদর দক্ষিণ। সে 2020 সালে ব্রেইন হ্যামারেজ করে তার এখানে রক্ত জমাট বাঁধে। এই অংশে রক্ত জমাট হয়ে গেছে। জমাট হওয়ার পরে সে চিকিৎসা নিতেছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। সে নিতেছে এখানে ডাক্তার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান ভূঁইয়া, অধ্যাপক মনিরুজ্জামান ভূঁইয়া পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এই পর্যন্ত তার হিস্ট্রি যা এখন নিয়ে আসছে আমার কাছে। এর আগের গুলো কই আঙুলটা বাসায় রয়ে গেছে। আচ্ছা, বাসায় রয়ে গেছে। সবাই করতেছে সিটি স্ক্যান। সিটি স্ক্যান গুলা এই তবে এই সিটি স্ক্যানটা করতে যাইয়া এখানে যে জিনিসটা দেখেছে তার এই ব্লকেজটা এই ব্লকেজটা এটা থেকে তার ব্লাড সার্কুলেশন সিস্টেমটা আপডেট নাই, ব্লাড দিতে পারতেছে না। এটা সম্পূর্ণরূপে এখান থেকে সমস্যা। তো এই সমস্যাটা এই সিটি স্ক্যানটাই দরকার ছিল, এর বেশি দরকার কোনো কিছুই নাই তার ক্ষেত্রে। এখন তার সমস্যা হলো সে এই হাতের শক্তি উপরে তোলো এই পর্যন্ত শেষ, থেমে গেছে। এটার পিছনে যা এখানে গেলে নিতে পারে না, সে হাতটা এখানে যাবে। তোলো, আর হলো এই পাটা দুর্বল, তার কথাটা এখনো পুরাপুরি ক্লিয়ার না, কিছু কিছু আটকাই যায়। এই তো এই 5 বছর সময় নিলেন কেন? 5 বছর যদি একটা রোগী ব্রেইন হ্যামারেজ হয়েছে, আপনি 5 বছর সময় নিলেন, একজন ফিজিক্যাল ডাক্তার কাছে পাঠাইলেন না। এটা কি ঠিক করেছেন? ঠিক হয়েছে? আদৌ ঠিক হয়নি। তা আপনারা যে যেখান থেকে দেখেন আমাকে অনেকেই আবার খুব গাল বন্ধও করেন যে কিনা বলে এত কথা বলে কেন। তো সে আমার এখানে 1 বছর আগে বা 1.5 বছর আগে আমার এখানে আসার পরে আমাদের এখানে পয়সাগুলির অবস্থা এবং তার স্বাভাবিক বিষয় বিবেচনা করার পরে সে আর আসে নাই বলতে সে চিকিৎসা নেয় নাই আমাদের এখানে। না নেওয়ার ফলে যে যখন দেখছে যে এই সময়ের মধ্যে 5 বছরও তার যথাসাধ্য উন্নতিটা ঠিকভাবে হচ্ছে না, সে আবার পুনরায় আমাদের কাছে আসে। আমরা তার চিকিৎসার জন্য নিব একটু পরে। হাঁটো তো, এদিকে হাঁটো, ঘুরো না তুমি। এখন ডান পায়ের ব্যালেন্স তৈরি হয় নাই। উপর উঠো, এদিকে শো। এখানে যা সে আটকাই গেছে, তার এই নাকটা শর্ট হয়ে গেছে, এটা নিচে যায় না। এটা উপরে তোলো, পা উপরে তোলো, এখানে আটকে গেছে আর যায় না। এদিকে তার এই হিপ জয়েন্টটাও এখন জাম হয়ে গেছে। সব কিছু মিলাইয়া সে এখন আমাদের কাছে আসে। আজকে থেকে আমরা তার চিকিৎসা শুরু করব। হাঁটো, তুমি আমরা সারাদিন বসে বসে কাজ করো, সারাদিন তো কাজ করো বসা।
দেখি ডান পা দিয়ে এটা উঠো, ধরো এটা ধরো, হ্যাঁ নামো, হ্যাঁ উঠো, সোজা উঠো, ধরে উঠো, আগে ধরে উঠো, আগে করে দেবো আমি আর নামো, ডান পায়ে নামো, ডান পায়ে নামো। এই কাজটা প্রত্যেক দিন সকালে এবং রাতে, সকালে 50 বার, রাতে 50 বার করবা। উঠো, চলো ঘুরো। আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা শেষ করি এবং সে ব্রেন হ্যামারেজ করছে 5 বছর আগে, 2020 সালে। তো 20 সাল থেকে এই পর্যন্ত তাকে কোনো ডাক্তার সাহেব কেউই ফিজিক্যাল ডাক্তারের কাছে পাঠান নাই অথবা থেরাপিস্টের কাছে পাঠান নাই নাকি। তো এখন যে আমরা আজকে তোমাকে চিকিৎসা দিলাম 5 বছর পরে আইসা, এখন তোমার কাছে কেমন মনে হয়? একটু ভালো মনে হচ্ছে। একটু ভালো বলতে কতটুকু? 7-8%। না 2% গুলো আমরা মেনে নেব, যেহেতু 7 থেকে 8% ইমপ্রুভমেন্ট একদিনে হয়েছে, সেক্ষেত্রে আমরা তাকে 1 সপ্তাহ পর পর চিকিৎসা দিব। যেহেতু সে বাচ্চা মানুষ, তার চাকরি বাকরি আছে, কাজকর্ম করতে হয়, যে সব কিছু মিলিয়া তাকে আমরা প্রতি সপ্তাহে 1 দিন চিকিৎসা দেব। এখন যে হাঁটতে দিলাম বাইরে, আগে তো পড়ে যেতাম, এখন পড়ছো নি, এখন আর হাঁটতে গেলে পড়ো না। আচ্ছা, ওইদিকে তাকাই পড়ো, খুশি নি? আচ্ছা, খুশি।